হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আরমান ব্লগ সানি। কেমন আছেন আপনারা? আজ আমি মূলত ইঞ্জিন নিয়ে কথা বলবো, অর্থাৎ ইঞ্জিন অয়েল কখন চেঞ্জ করবেন, অয়েল ফিল্টারটি কখন চেঞ্জ করবেন। আসলে ভিউয়ার্স, ইঞ্জিন অয়েল যখন চেঞ্জ করবেন তখন অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে নেবেন। ব্রেকিং পিরিয়ড চলাকালীন অবশ্যই আপনারা বাইকের ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টারটি পরিবর্তন করে নেবেন সময় মতো, তাছাড়া কিন্তু ইঞ্জিনের প্রবলেম হবে। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের বলা হয়ে থাকে যে 500 কিলো পর ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করবেন। আসলে আপনারা 150, 200 বা 250 আপনারা প্রথম মোবিলিটি দিয়ে দিবেন। তারপরে যে মিনারেলটা ইউজ করবেন প্রথমে, সেই মিনারেলটি 500 কিলো চলার পর আপনারা চেঞ্জ করবেন, সাথে অয়েল ফিল্টারও চেঞ্জ করে নেবেন। তাহলে বাইকের পারফরমেন্সটা আপনারা ভালো পাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।